আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল চকোবিন বাইকার। চকোবিন বাইকার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলেই হয়তো অবগত আছেন বর্তমান বিশ্ব করোনার প্রাদুর্ভাব প্রচুর পরিমাণ, যার কারণে আমার এই যে দেখতে পাচ্ছেন মাস্ক টাস্ক বিভিন্ন কিছু পরে আসছি। আর মোটর বাইক চালাতে গেলে অবশ্যই সেফটি ফার্স্ট দরকার। আমি হেলমেট ইউজ করেছি, তো হেলমেট ইউজ করে আপনাদের সাথে কথা বলছি, একটু ওয়েট করেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আমরা আমার ছোট ভাই, খুব কাছের ছোট ভাই স্বাধীনের কাছে যাব এবং স্বাধীনকে নিয়ে আমরা ঘাটালের উদ্দেশ্যে রওনা হব। আপনারা আমাদের সাথেই থাকুন। করোনার জন্য অবশ্যই মাস্ক পরিধান করুন এবং সামাজিক দূরত্ব বজায় রাখুন। তো এখন আমরা যাচ্ছি স্বাধীনের কাছে। মোটরসাইকেল চালানোর জন্য অবশ্যই হেলমেট ব্যবহার করা প্রয়োজন এবং এটা আমি মনে করি বাধ্যতামূলক থাকাই সবচেয়ে ভালো। তো আমি হেলমেট ব্যবহার করতেছি। এখন আমরা স্বাধীনের সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা হচ্ছি। কিছুক্ষণ পরেই দেখা হবে স্বাধীনের সাথে। স্বাধীনকে নিয়েই আমরা একটু পর ঘাটালের উদ্দেশ্যে রওনা হব। স্বাধীন আমার জন্য ওয়েট করতেছে, দেখা যাচ্ছে সে একটু ব্লগ করতেছে। আরে ভাই, আপনার জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, পুরো একটা ঘন্টা আপনার জন্য ওয়েট করতেছি। তো কেমন আছো ভাইয়া? তো ভাই আছে ভালো, 1 ঘন্টা ধরে ওয়েট করতেছি ভাই, 1 ঘন্টা ধরে খেলে বসে রয়েছে এখানে আপনার জন্য। একটু ব্যস্ত হয়, ব্লগ করবো কালকে থেকে জানি, তারপরে একটু বাই চান্স একটু সময়ের কারণে দেরি হয়ে গেল। আমরা বললাম ঘাটালে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইতেছি। পিছনে আছে ফারুক ভাই, আমরা এখন গাড়িতে উঠবো। আমরা এখন স্টার্ট করব ব্লগটা, আপনারা দেখতে থাকেন। সামনে যাব, বিয়ে আছে, রাজু আছে, তাদের সাথে দেখা হবে এবং ব্লগটা অনেক মজা হবে। ঠিক আছে, চলেন তাহলে। কেমন মেজাজটা গরম হয় আপনারা বলেন ভিউয়ার্স। রাজুর আসার কথা ছিল 11টায়, এখন বাজে 12টা, 12:30 বাজতেছে। তো ও এখানে 1 ঘন্টা লেট করছে। তো ভিউয়ার্স আপনারা বলেন ওর শাস্তিটা কি দেওয়া যায়। তো ওর একটা শাস্তি আমি অবশ্যই ভেবে রাখছি, ফারুক ভাইয়ের সাথে কথা বলে রাখলাম। তো তুমি কিন্তু ভিডিও করবা তখন, ঠিক আছে? ওর যে শাস্তিটা দিব তুমি কিন্তু ভিডিও করবা, ঠিক আছে তানিম? ওকে, মন থাকবো। দেখতে পাচ্ছেন রাজু এখন আইসা পড়ছে, পুরো 1 ঘন্টা ওয়েট করাইছে আমাদের। আপনারা তো দেখলেন কতক্ষণ ধরে আমরা ওয়েট করতেছি, তো ওদের বিচার করবো এখন। চলেন আসেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে 3 জন আইসা পড়ছে, ওদের জন্য কতক্ষণ আমি ওয়েট করলাম আপনারা তো দেখলেন। আমি পুরো 1 ঘন্টা ধরে আমি ওয়েট করছি ওদের জন্য, 1 ঘন্টা। তো ওদের কি শাস্তি হওয়া দরকার আপনারা তো বুঝতে পারছেন। আমি তো ব্লগে বললাম, তোমরা বলো তোমরা কি শাস্তি নিতে চাও বলো। তোমার যে 1 ঘন্টা তোমাদের জন্য যে আমি ওয়েট করলাম, আমি আর ফারুক ভাই 1 ঘন্টা ধরে। ফারুক ভাই কি বলেন, ওদের জন্য 1 ঘন্টা ধরে ওয়েট করছি না আমরা? তো আমরা যাবো একটা জায়গায় প্ল্যান করছি। তো তুমি গোসল করতে 1 ঘন্টা 30 সেকেন্ড, 30 সেকেন্ড কম বলছো, 1 ঘন্টা 30 সেকেন্ড। যাই হোক ভিউয়ার্স, তো ওদের শাস্তিটা হওয়া দরকার। তো তুমি এখন কান ধরো। না না, তুমি এখন কান ধরো, কান ধরো। ঠিক আছে, তো এখন ভিউয়ার্স এটা কি দেখতে পাচ্ছি, ছোট ভাই কি শাস্তি দেয় না দিচ্ছে এদের। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে দাঁড় করে রাখছে, দেখেন বাইরের অবস্থা। এই রোদের মধ্যে রাস্তার মধ্যে দাঁড় করে রাখছে পুরো। আমি তো বাষ্প হয়ে যাইতাছি। দেখতে থাকেন, দেখতে থাকেন, শাস্তিগুলো দেখতে থাকেন, জাস্ট টু লাভ। তো বিয়ার শাস্তিটা এখন নিলাম, এখন শাস্তি হবে হৃদয়ের, যেহেতু ছোট ভাই ওর শাস্তিটা নিলাম না। তো হৃদয় এখন তুমি কেমন তো? না, আমার তোমার বিয়ে যখন আমার নিয়ে আসছে, শাস্তি সবার কিন্তু একই হবে, যেহেতু ছোট ওর জন্য শাস্তি দাঁড়ায় আছি। তারপর আর কানে ধরতে হবে, তুমি কানে ধরো, কানে ধরো, কানে ধরো। আচ্ছা ধরছি। আপনার তো সবাই খুশি তাই না? তো যাই হোক, তো আমরা এখন ব্লগটা স্টার্ট করব। তো ভিউয়ার্স আপনাদের যে কথাটা দিয়েছিলাম আমি ব্লগে, সে কথাটা কিন্তু আমি রাখছি। তো রাজু আসছে, এখন আমরা চলে যাব ব্লগের উদ্দেশ্যে, তো সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। তো রাজু তোমরা এখন গাড়ি স্টার্ট দাও, তোমাদের শাস্তিটা হয়ে গেছে। তো চলেন আমরা ব্লগটা শুরু করতে থাকি। এবং আমরা এসে বললাম এখন সুখীপুর বাজারে। বাজার থেকে এখন রওনা হইতেছে। ফারুক ভাই মাস্ক পরতেছে। ভাই তাহলে আর দেরি না করে চলেন এখন আমরা চলে যাই। এটা আমাদের স্থানীয় সুখীপুর বাজার। এই বাজারে আমরা সবসময় আসতে দেই।
তো আরেকটি আমাদের সাথে ওরা এখন রাজু এখন খুব চিন্তায় আছে, ডিপ্রেশনে আছে। রাজু মনে কোনো মায়া দেখতেছো না? হ্যাঁ মায়া দেখতেছি এই খুব হচ্ছে প্রেমিক পাগল, ঠিক আছে? আমরা এখন আমাদের সেই গন্তব্যস্থলে রওনা হইতেছি, যাবো। তো ঘাটাইলে আমরা যাচ্ছি এখন। তো ফারুক ভাই আমাদের কিছু কিছু বললো, আমরা এখন যাবো। ভিউয়ার্স, আমাদের কোনো প্যারা নাই, আমরা খুব মানে স্লোলিভাবে বাইক রাইড করছি এবং সামনে একটু দাঁড়িয়ে আমরা এখানকার ছোট্ট একটা ভিউ দেবো আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা মাঝ রাস্তায় আছি। তো বাইক রাইড খুব ভালো হইতেছে। পিছনে ওই যে আর একটা আসতেছে জিপ। এখন এসে বললাম ইন্দাজানি বাজারে। তো আমাদের ঘাটাল বাজারের আগেই ইন্দাজানি বাজারটা পড়ছে। সো এখানে ভিউটা অনেক ভালো। তো আমরা ভিউটা ভালো লাগলো বিধায় আমরা রাস্তায় একটু ব্রেক নিলাম। তো দেখেন পাশে সুন্দর একটি লেক আছে, লেকটা জোস। তো আমার সাথে আছে রাজু রায়ন, এবার আছে ফারুক ভাই, হৃদয়। তো আমরা এখন এখানে একটু রেস্ট নিতেছি এবং প্রকৃতিটা ভালো লাগতেছে, চিল হবে ফিল নিয়ে এবং মজা হবে আমাদের সাথে। আসে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ঘোড়া এখানে রাইখে দিছি। হারবান তো এই পাশে তো হারবান ভাই রাইখে দিছি। হারবান ভাই এদিকে দেখা যাচ্ছে হৃদয় খুব হাসি মুডে আছে। কি ভাই তুমি তো আসতেছো কেন? কোনো হাসি মুডে নেই, না মানে পরিবেশটা অনেক সুন্দর। পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগছে কি তোমার? হ্যাঁ খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে। তো এই উদ্দেশ্যে সবারই কিছু বলো যে মানে পরিবেশটা আপনারা আসতে পারবে কি ঘোরার জন্য? হ্যাঁ অবশ্যই আসতে পারবে, পরিবেশটা অনেক সুন্দর এবং ফ্যামিলি সহ ঘোরা অনেক মানে ভালো লাগবে আশা করি সবাই। যাই হোক, তো ওর মুখ থেকে শুনলেন তো প্লেসটা মোটামুটি ভালোই আছে। এই জায়গাটাতে যে ব্রিজের বিকেল আইসে সবাই একটু সময় কাটাতে পারবেন। এটা হচ্ছে সখীপুর থেকে 9 কিলোমিটার দূরে ইন্দাজানি বাজার। তো সবাই আসতে পারেন, প্রবলেম নেই। এটা বাজারের সাথেই পড়ছে, সুন্দর একটা লেক, দুই পাশে দুইটা লেক। এই যে দেখেন এই পাশে একটা লেক। এর মধ্যে আমরা পৌঁছে গেছি ইন্দারজানি বাজার। কিছুক্ষণ পরে আমরা ঘাটালে পৌঁছে যাব। তো তার আগে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম বাইকটা ব্রেক করে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ, চারদিকে সবুজে ঘেরা। তো আপনারা জানেন বাংলাদেশ হলো রূপসী বাংলার দেশ। সেটা কেন আজকে প্রমাণ পেলাম। হয়তোবা এরকম ভাবে আমরা কখনো বের হই না, আর বের হলেও বাংলাদেশটাকে এত সুন্দরভাবে আমরা দেখি না। তো আজকে এই উদ্দেশ্যে বের হয়ে দেখেন কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করব। না আসলে আপনারা অনেক মিস করবেন এবং অনেক মজা করতেছি আমরা। না আসলে আপনারা মিস করবেন, এই ভিউটা মিস করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সেই সুন্দর একটা প্রকৃতি ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি ঘাটাল শহরে। পিছনে ওরা আসতেছে। দেখালাম আপনাদের। তো আমরা এখান থেকে আবার ঘাটালের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো ফারুক ভাই এখন চলেন গাড়ি স্টার্ট করেন। আজ চলো।
talk to me, give me the impression that I won't scratch your surface. And I could walk for days, searching for your praise, but is it even there to find? Is there a chance for me to learn your memories? Will I slowly lose my mind? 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 ইস ফারুক ভাই মনে হয় আজকে খুব কষ্ট হয়েছে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি ঘাটাল সেনানিবাস। এটা হলো মাহবুব গেট, শহীদ সালাউদ্দিন সেনানিবাস এটার নাম ঘাটালের। আমরা অলরেডি ঘাটালে পৌঁছে গেছি। তো ভিউয়ার্স অবশেষে আইসা বললাম সেই ঘাটালে আইসা রেস্ট নিচ্ছি। যে বিআই মাম খাচ্ছে, তো এদিকে ওরা This could be good for me. ফারুক ভাই আমার যে রাইকে খাইতেছেন ভাই, বুঝছেন আমি যে কন্টেন্ট বানাইতেছি ভাই, আমার তো ক্ষুধা লাগছে ভাই। When you talk to ভাই me, তাই তুমি মজা নাও। আহা give me ভাই the impression that I দেখছেন won't ওরা scratch your কিভাবে খাচ্ছে, surface. তো আমি কন্টেন্ট নিচ্ছি, ঠিক আছে। আমার কাছে ভাই And I could walk for days, searching for your দেখাইতে হবে praise, ভিউ, but সেই is জন্য it ভাবলাম যে even there to আমরা find? এখানে বাইক পার্কিং করে, তো আমরা এখানে এখন একটু রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে ঘাটাইল স্কুল, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখন দুপুরের সময় খাইতেছি, মানে স্বল্প পরিসরে খাবার। close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna wait.
আমরা এখন রাস্তার মাঝখানে একটু রেস্ট নিলাম। তো এর বাগে আমরা আইসক্রিম খাচ্ছি। আপনাদের আইসক্রিম দেখার পরে দেখাবো একটা সুন্দর একটা পাহাড়ি একটা জায়গা, সেটা হচ্ছে মাইদার চালা। আমরা সেখানে যাব। তো ফারুক ভাই কি বলেন? আইসক্রিমটা কিন্তু সেই ঠিক আছে। তো আপনারা চাইলে আসতে পারেন। তো আমরা এখন খাবো। একমাত্র ঘাটালেই পাওয়া যায়, সারা বেলা এসে ঘাটালেই পাবেন এই আইসক্রিমটা। সেই মজা, সেই ধরেন খান, খাবেন মামা। তো ওনাদের কিছুদিন বাড়াই দেন। তো বিয়ার্স, আইসক্রিম খেতে খেতে নিজে ঠান্ডা হয়ে গেছে। এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাই দেওয়ার নিজে ঠান্ডা হয়ে দুপুর টাইমে মানে কোনো লাঞ্চ করি নাই, তারপরেও আইসক্রিম খাচ্ছি। আর ফারুক ভাই আজকে দেরি করছে, না হয় আমরা আজকে গোপালপুর মসজিদে যাচ্ছিলাম। কিন্তু আপনাদের নেক্সট পার্টে আপনাদের গোপালপুর মসজিদ দেখাবো। তো এই পার্টে আমরা গোপালপুর মসজিদে যাওয়ার কথা ছিল, তো যেহেতু কোনো কারণে যাইতে পারি না, এখন আমরা যাবো মাইদার চালা। এটা হচ্ছে ঘাটাইলের একটা জায়গা। মাইদার চালা এটা মানে আর্মিদের মানে ক্যান্টনমেন্টের একটা আওতার মধ্যে পড়ছে। তো এখানে সুন্দর একটা প্লেস, যেখানে আপনারা আসলে মানে এটা মানে পাহাড়ের মতন একটা জায়গা, দেখলে খুব ভালো লাগবে অবশ্যই। আসসালামু আলাইকুম বিহার, এখন আমরা দাঁড়িয়ে আছি ঘাটাল টু আপনার কালিহাতি হাইওয়েতে। আর আমরা ঘাটাল থেকে পথ আসলাম, এসে এখানে ছোট একটা লাঞ্চ করলাম, মানে আইসক্রিম খাইলাম। এখন আমরা যাবো মাইদার চালা। তো হাইওয়েটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ ভালো করছে। তবে রাস্তাটা প্রচুর করে আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাটা অনেক বেশি ব্যস্ত, যার কারণে এই রোডে বাইক চালানো অনেক বেশি রিস্কি। তো আপনারা যদি এই রোডে কখনো আসেন কোনো ট্যুর করতে, তাহলে Lately I was feeling like I need মানে একটা গাড়ি আর একটা গাড়িকে সাইড দিচ্ছে না। তো আপনাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা, বিশ্ব রোড মানে যমুনা সেতুর যে রোড আমাদের ঢাকার যে মহাসড়ক, ওই মহাসড়কে গিয়ে মানে এটার হলো বাইপাস হয়েছে। আর সামনে এই রাস্তা চলে গেছে ময়মনসিংহ, তারপর তো সারা বাংলাদেশ ছড়াই গেছে। তো আপনারা এই রোডে কখনো ভ্রমণ করতে আসলে এই রোডে সাবধানতা অবলম্বন করবেন। এই কথা বলে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। তো এখানে অনেক প্রচন্ড রোদ, তো আমরা যদি বিকাল টাইম আসতাম তাহলে আরো ভালো হতো, কিন্তু আমাদের কিছু সমস্যার কারণে আমরা খুব তাড়াতাড়ি আসছি। এবং আমাদের সাথে আছে ফারুক ভাই। তো ফারুক ভাই কিছু বলবেন এই জায়গার উদ্দেশ্যে? তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমরা এই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারছি। ভিউয়ার্স, দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে এবং সাকসেসফুল হয়ে এখান থেকে যাইতে পারি বাড়িতে। তো যেহেতু বাইক নিয়ে আসছি, বাইক রাইড করা অনেক ডেঞ্জারাস একটি ব্যাপার। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। এবং সর্বোপরি যেটা বলি সেটা হলো আমাদের এই চ্যানেলগুলো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, এবং আপনাদের দেখানোর জন্য আমরা অনেক বেশি কষ্ট করে যাচ্ছি। এবং আমরা না খেয়ে ব্লগ করার জন্য আসছি। দুপুর টাইম আমরা এখনো খাই নাই, আর এখানে কোনো রেস্টুরেন্ট নাই, কিছু নাই। তো আমরা তারপরে ওইখানে প্রায় 1 ঘন্টার মতন থাকবো। আপনাদের কিছু ভিউ দেখাতে হবে, না হয়তো আপনারা বুঝতে পারবেন না এখানকার পরিবেশটা কীরকম। তো বিয়াই, তুমি তো আমার সাথে খুব রাগ করছিলা যে মানে এই জায়গা কোন জায়গায় নিয়ে আসছো, ভালো লাগতেছে না। তো এখন কেমন লাগতেছে এই জায়গাটা আসার পরে? অনেক জোশ। তো এই জায়গাটা ব্যাকগ্রাউন্ডটা কীরকম? মনের জোশ। সবাই কি আসতে পারবো? সবাই কি আসতে পারবো? এখানে বাইক নিয়েটাই বেটার মনে করি, ঠিক আছে না? বাইক নিয়ে আসাই বেটার। হ্যাঁ, এখানে সিএনজি আসলে এখানে আপনাকে নামাই দিবে। দেখেন মানে 1 ঘন্টা লাগবে ওখান থেকে হাইটে আসতে। এখানে এরিয়াটা দেখেন, বাইক নিয়ে যাওয়া এই টাফ, হাইটা তো যাওয়া পসিবল না। যদি খুব বেশি হলো আপনার মনোবল থাকে তাহলে আপনি হাইটা দেখতে পারেন, সমস্যা নাই। অনেকেরই বাইক থাকে না, এসব জায়গা দেখার ইচ্ছা থাকে। তো আপনারা আপনাদের বন্ধু বান্ধব বা যদি কারো কাছের কারো বাইক থাকে তাদের বাইক নিয়ে আসতে পারেন। আর যদি তাও না থাকে তাহলে আপনারা সিএনজি করে এসে এখানে হেঁটে হেঁটে ঘুরে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘক্ষণ বাইক রাইডের পর এখন আমরা দেখতে পাচ্ছেন ঘাটালের মাইধার চালা, এই স্থানটিতে আমরা এখন অবস্থান করতেছি। চারদিকে দেখেন ভিউটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। মনে হচ্ছে যেন আমরা রাঙামাটিতে অবস্থান করছি, ঠিক যেন রাঙামাটির মতোই। যারা রাঙামাটিকে অনেক বেশি মিস করেন তারা এই জায়গাটিতে এসে ঘুরে দেখতে পারেন। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ চারদিকে। দেখেন আমরা পাহাড়ের উপর উঠেছি গাড়ি নিয়ে, বাইক নিয়ে পাহাড়ের উপর উঠেছি। এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর মানুষগুলো দেখেন কত ছোট ছোট দেখা যাচ্ছে। আর আজকে প্রচণ্ড রোদ এবং পরিবেশটা খুবই সুন্দর, যার কারণে ভিউটা আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে, খুবই মনোমুগ্ধকর। এবং আরও কিছু ভালো ভালো ভিউ আমরা আপনাদের দেখাবো। আপনারা ভিডিও দেখতে থাকেন এবং আমাদের সাথেই থাকেন। চিন্তায় আপনারা ঘুরে যেতে পারেন এই ছোট্ট রাঙামাটিটা। আমি আছি এখন উপরে, ভাই আছে নিচে। ভাই হচ্ছে ড্রাইভ করতেছে, আমি পাহাড়টা সেরকম মজা হয়েছে আজকে। নিচে একটা কলার বাগান আছে, বিয়াই বলতেছে। তো ওই পাহাড় নামতেছে এখন। আমি হচ্ছে
উপরে দাঁড়ায় রয়েছে, এই যে সিটের নাম হচ্ছে দাঁড়ায় রয়েছে আপনাদের দেখানোর জন্য। আল্লাহ জানে যদি পড়ে যায় এখান থেকে দাঁত দাঁত সব পড়ে যাবো, ঠিক আছে? দেখুন ওদের খুব ছোট দেখা যেতেছে, ওর দিকে নামতেছে আমার দেখে দেখে খুব হাসি পাইতেছে ভাই, আমার একদম ছোট দেখা যাচ্ছে। দেখেন উপর থেকে নামলাম তো নিচে আর কি আল্লাহ। This could be good for me. Lately I was feeling like I need a purpose. But when you talk to me, give me the impression that I won't scratch your surface. And I could walk for days, searching for your place. But is it even there to find? Is there a chance for me to clean your memories? Will I slowly lose my mind? Will I slowly lose my mind? Will I slowly lose ভালো লাগতেছে এই জায়গাটাতে, অনেক মজা হচ্ছে এবং আমরা আপনারা যদি না আসেন তাহলে এই জায়গাটার মজা বুঝতে পারবেন না এবং সেরকম মজা করতেছি। তুমি একটু ক্যামেরাটাকে সামনে যাও তাহলে ভিডিওটা ভালো আসবে। আর যাই হোক আপনারা এই জায়গাটাতে আসেন, যদি ভালো না লাগে ঠিক আছে আপনারা মোটরসাইকেলে যে কোনো কাজে আসবেন, আমি তেল ফেরত দেবো। এই যে আপনারা বড় লাগবে ঠিক আছে, যদি ভালো না লাগে আমি তেল ফেরত দিয়ে দেবো, একদম কমেন্টে বলে দেবেন যে ভালো লাগে নাই, ঠিক আছে? আমি মোটরসাইকেলে তেল দিয়ে দেবো। এই যে পাহাড়টা, আরেকটা পাহাড় উঠবো, একে ফেলাম না লাগে আমি বলছি তো, আমি নিজে তেল ফেরত দেবো, বাজারে কমেন্টে বলে দেবেন। তো ভিউয়ার্স চলেন এখন আমাদের ভিডিও দেখাই। এই কাঁঠাল গাছটা কি? হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালোবাসা নেবেন, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন চারপাশে পাহাড়ে ঘেরা আর সমতল অসমতল ভূমি, পুরাই যেন মরুভূমির মতো দেখা যাচ্ছে চারদিকে। সৌদি আরবের একটা ফিল চলে আসে এখানে। তো ওই যে বলছি ফিল হবে চিল নিয়ে, তো আমরা সারাদিন চিল করলাম। আপনারা যদি চিল করতে চান, কারো মন যদি খারাপ থাকে, বাসায় বসে একাকিত্ব অনুভব করেন, তাহলে চলে আসতে পারেন এই জায়গাটা ঘুরতে। বন্ধু বান্ধব যারা আছে এদেরকে নিয়ে চলে আসতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। তো ভিউয়ার্স আপনাদের আমরা অনেক কিছু দেখালাম আমাদের সাধ্যের মধ্যে, আমাদের যতটুকু পারছি আপনাদের দেখাইছি। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে একটি চাপ দিবেন। আর একটা কথা ছিল আমার, আপনারা যদি একটু ভালোবাসা দেন আমাদের, তাহলে আপনাদের জন্য ভালো কিছু দেখাতে পারবো। সো আরেকটা জিনিস আপনাদের বলছি, সেটা হচ্ছে যে আমরা যে এখানে আসছি, এটা কিন্তু আপনারা যে পাহাড় দেখতে যান,
সেটা মানে হচ্ছে যে হলো অনেক দূরে যাইতে হয়। আপনারা যদি ছোটখাটো একটা পাহাড়ে ভ্রমণ করতে চান তাহলে এখানে পিকনিক স্পট আছে, আপনারা আসতে পারেন। মানে উপরে গাড়ি পার্কিং করতে পারবেন এবং সব জায়গায় আছে, আপনি আসতে পারেন। কিন্তু এখানে পানি পাবেন না এবং কোনো দোকান পাবেন না, কিন্তু আপনাদের সব কিছু নিয়ে আসতে হবে এবং পিকনিক করতে পারবেন এখানে এসে। তো জায়গাটা সেনাবাহিনী আওতার মধ্যে আছে, কারণ পাশে বলছে ক্যান্টনমেন্ট। আমরা যেহেতু ওইদিকে যাইতে পারি নাই, আমাদের বাধা দিচ্ছে আর্মি, তো এর জন্য আমরা ওইদিকে যাই নাই, তো আর ব্লগ করতে পারি না, ওইদিকে আপনাদের দেখাতে পারি না। তো এখানে সেফটি আছে বলতে গেলেই চলে, নাকি বলেন ভাই? হ্যাঁ, সেফটি আছে ইনশাল্লাহ। তবে অবশ্যই এখানে ঘুরতে আসলে বৃষ্টির দিন ব্যতীত আসতে হবে। বৃষ্টির দিনে এখানে আসলে আপনারা সবাই ভোগান্তির মধ্যে পড়বেন, কারণ বৃষ্টি ব্যতীত যে কোনো সিজনে এখানে আসতে পারেন। এখন হলো বৃষ্টির সিজন প্রায় চলে আসছে, কিন্তু বৃষ্টি হয় নাই, যার কারণে আমরা চারপাশে ঘুরে অনেক মজা পাইলাম। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকেন, দেখা হবে আবার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন পাহাড়টা নেমে চলে যাচ্ছি। ভাই এখন গাড়ি ড্রাইভ করতেছে, পিছনে আছে রাজু। রাজু, গাড়িটা একটু সাবধানে চালাও, তোমার তো গাড়ি চালানোর Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been